বাকি তার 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 তাড়াতাড়ি চল ইয়া বৃষ্টি আইব কোন তাড়াতাড়ি চল আরে দাঁড়া একটু দাঁড়া ভাই রে বৃষ্টি এসেছে আরে দাঁড়া সেদিনও গিয়ে আমরা কিন্তু সেই লংতরাই ওয়াটারফলের সামনে কিন্তু ঘুরে আই পড়ছি গিয়া কিন্তু আজকে আবার আমি আর প্রশ্ন তো বাইরে হয়ে গেছি গা এই ওয়াটারফল যাবার লাগা তো বেশি একটা দিনের ভাব বেশি একটা ভালো না বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে তারপর বৃষ্টি আইব ভাই বহে প্রচন্ড তাইজ দিতেছে ভাই কোথাও হইতে পারতেছে না চলো প্রচন্ড এক্সাইটেড চলো আমাদের প্রিয় রাজ্য হচ্ছে ত্রিপুরা রাজ্য আর সেই রাজ্যের সৌন্দর্য জাস্ট অসাধারণ তবে আজকে কিন্তু আমাদের রাজ্যের একটা ফেমাস ওয়াটারফলে যাইতেছে আর এটা হইতেছে লংতরাই ওয়াটারফল এই জায়গাটা কিন্তু নিউজ পেপারের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে খুবই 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 সুন্দর জাস্ট ব্লগটা দেখতে থাকুন আমরা কিন্তু বাগান বাড়িটা হয়ে কিন্তু সোজা আয়া পড়ছে কিন্তু আর দেখো রাস্তা কিচ্ছু নাই বাইকটা এখানে রাখছি এখন আমরা এই জঙ্গলে এই রাস্তাটা দিয়ে নিচে নামতে লাগবো ভাই রাস্তা বুঝলা কিন্তু আমরা বাড়ি যেতেছি আর একটা ঝর্ণা গিয়েছি এটা আসলে ঝর্ণা না এখন সবাই আছে সবার সাথে আবার আমরা যাইতেছি তোমরা সবাই ঝর্ণা যেতেছো না তো এখন তার সাথে আবার চলার মতন হিম্মত নাই যেহেতু আজকে আইসি তোমরা দেখাই সারুম আর ওই তো সামনে দেখো কত লম্বা লাইন ভিডিওটা দেখতে আপনাদের কাছে যতটুকু সাধারণ লাগতেছে তার চাইতে অনেক ভয়ঙ্কর তবে এদিকের লোকাল মানুষগুলা কিন্তু অনেক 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 ভালো আর কি বলুম আজকে টোটালি একটা অ্যাডভেঞ্চারের ফিল হইতেছে দেখুন এই ঝর্ণা যাইতেছে তবে কোনো রাস্তাঘাট কোনো কিছু নাই তাদের সাথে সাথে একদম জঙ্গলে চিপায় চাপায় দিয়ে যাইতেছে আমরা সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন কারণ ভাই অনেক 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 মজা হইতে যাইতেছে আজকে কারণ তার সাথে গিয়ে আসতে হচ্ছে বন্ধু দেখি এডিরে তোমরা কি থাকো হ্যাঁ খান্তা এডি দিয়ে খিদা পারবে আজকে গুদক তারা চলতে চলতে অনেক কিছু জঙ্গল থেকে সংগ্রহ করতেছে কারণ ওইখানে গিয়ে রান্না বাড়া আজকে হইব তবে অনেকদিন পরে আমরা পাহাড়ি স্টাইলে কিন্তু রান্না বাড়া খামো আর কি তবে আজকে আমরাও তারা ইনভাইট করছে আর এমন একটা জায়গাতে তারা কইছে নিয়ে যাবো যেখানে লোকাল লুক ছাড়া কেউ এখানে যাইতে পারে না বা তারা ভাবতেও পারে না যে উপরে এত সুন্দর জায়গা আছে বাম্পার জায়গা ভাইয়া হুয়া কোথায় একসাথে ওই দাঁড়া আমি একটা ডায়লগ দেই ফুয়া ফুরি একসাথে আমরা সবাই একসাথে বেশ মজা করতে করতে কিন্তু আগে যাইতেছি তবে যতটুকু আগে যাইতেছি অনেক মজা লাগতেছে কারণ এদিকে আমরা কিন্তু প্রথমবার আইছি আর তোমরা দেখতেই পারতাছো যে এখানে কোনো রাস্তা নাই কিচ্ছু নাই এইরকমই জায়গা তবে প্রত্যেকটা জায়গা কিন্তু অনেক অসাধারণ এবং ফটোগ্রাফার যারা তাদের জন্য তো ভাই একটা সেরা জায়গা সুন্দর সুন্দর জায়গা দেখতে গেলে ভয়ঙ্কর জায়গার মধ্যে যাইতে লাগে কারণ সুন্দর জায়গাগুলি ভয়ঙ্কর জায়গার মধ্যে অবস্থান আর আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্যের মধ্যে যে এত সুন্দর জায়গা আছে হয়তো বা আমি চার দেওয়ালের ঘরের ভিতর থেকে না বাইর হইলে তা বুঝতাম না আর এই জায়গাতে আসার পর ভাবছি যে চলো এটাই লাস্ট পয়েন্ট তবে না ছোট ভাই তারা করতেছে দাদা না আমরা লোকাল আমরা আরো উপরে যাই আর নর্মালি ট্রাভেলার যারা আছে তারা এইখানে অবধি আয় তো গাইস এখানে আমরা কুকিং হইতেছে ঠিক আছে ওইখানে মধ্যে গুদক বানাইতেছে আর এখানে মধ্যে হইতেছে আমরা ভাত হয়ে গেছে গা
তো বন্ধুগণ আমাদের রান্না বাড়া কমপ্লিট, আর এখন আমরা খামো, কারণ এখন কিন্তু বিকাল 4টা বাজে। তবে আজকে ফার্স্ট টাইম কিন্তু আমি তাদের রেসিপিগুলো ট্রাই করুম, তার আগে কিন্তু কোনোদিন আমি করছি না। তবে চলো ট্রাই করি। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন কিন্তু আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে যাইতেছি। তবে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই জায়গাতে আসতে চান তবে প্রথমে আপনাদের কিন্তু মনুঘাটে আসতে হবে, এবং মনুঘাট থেকে আপনাকে আসতে হবে ছাউমনু। ছাউমনু থেকে বাগানবাড়ি, বাগানবাড়ি থেকে মিনিমাম 2 থেকে 3 কিলোমিটার হাঁটার পর কিন্তু এই সুন্দর জায়গাটা উপভোগ করতে পারবেন। বন্ধুরা আজকের জন্য এইটুকুই। আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন, এবং কমেন্ট করে জানান কে এই জায়গাতে গেছেন বা এই জায়গা আপনাদের কাছে দেখতে কেমন লাগছে। আর হ্যাঁ, আপনারা কমেন্ট বক্সের মধ্যে আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, এবং চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট করার মতন হয় তবে আমি কিন্তু আপনাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কিন্তু ভিডিও বানাবো। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরো কোনো ভালো ভিডিওতে।